আমি অনন্তা চৌধুরী। আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমি বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি। বিমানবালা হওয়ার স্বপ্নটা আমার ঠিক শুরু হয়েছিল সেই ছোটোবেলা থেকে। ছোটোবেলা যখন আকাশে বিমান দেখতাম তখন আমি ভাবতাম যদি আমিও বিমানের সাথে উঠতে পারতাম মুক্ত আকাশে। তখন থেকেই বিমান নিয়ে আগ্রহটা একটু বেশি ছিল আমার, এবং সেখান থেকেই বিমানবালা সম্পর্কে জানা, বোঝা ও শেখা। তারপর থেকেই নিজে নিজে ঠিক করে নিলাম বড় হয়ে বিমানবালাতেই যোগ দিব আর উড়ব বিমানের সাথে সাথে দেশে দেশে। তাছাড়া আমি ছোটোবেলা থেকেই বিভিন্ন মানুষের সাথে মিশতে এবং তাদের সাথে পরিচিত হয়ে কথা বলতে ভালোবাসি। Ladies and gentlemen, we will be arriving in John F. Kennedy International Airport in about 50 minutes. The time in New York right now is 10 minutes past 12. According to the latest weather report, its fair in New York and temperature on the ground is 77 degrees Fahrenheit or 24 degrees Celsius. At this airport, all passengers will have to go through immigration and customs. Please have your passport and other declaration forms ready. We will start to descend soon, so please fasten your seatbelt. Thank you. সম্মানিত যাত্রীবৃন্দ, আমি কেবিন ক্রু অনন্তা চৌধুরী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে BG230 ফ্লাইটটি অল্প কিছুক্ষণের মধ্যেই উড্ডয়ন করতে যাচ্ছি। আপনারা আপনাদের সিট বেল্টটি বেঁধে রাখুন এবং আপনাদের মোবাইল ফোন বন্ধ করুন অথবা এয়ারপ্লেন মোডে রাখুন। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের সিটের সামনে একটি সতর্কতামূলক ম্যাগাজিন বই দেওয়া আছে। দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য বইটি ভালোভাবে পড়ে নিন। ধন্যবাদ। ইচ্ছাটা ছিল ছোটোবেলা থেকেই, কিন্তু সেই ইচ্ছাটা পরিপূর্ণ করার জন্য বেশ কিছু গাইডলাইন প্রয়োজন ছিল। সেই ভাবনা চিন্তা থেকেই ভাবতে শুরু করলাম কিভাবে কি করা যায়। বিভিন্নভাবে রিসার্চ করতে লাগলাম অনলাইন, অফলাইন, সোশ্যাল মিডিয়া। আর ঠিক তখনই খুঁজে পেলাম জবওয়ে নামক প্রতিষ্ঠানটি। জবওয়ে এমন একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান যেটা একজন নারীকে শূন্য থেকে শুরু করে তার বিমানবালা হয়ে ওঠা পর্যন্ত অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আমি গত 2 মাস যাবৎ এখানে ক্লাস করে জানা অজানা অনেক কিছু শিখছি, যেটা কিনা আমার এই কেরিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো থ্যাঙ্কস টু জবওয়ে আমাকে এভাবে গাইডলাইন দিয়ে গড়ে তোলার জন্য এবং নিজের স্বপ্নের পথে হাঁটতে সাহায্য করার জন্য। ধন্যবাদ।